আলহামদুলিল্লাহ আমরা ঠিকঠাক মতো এসে পৌঁছেছি। এই হচ্ছে মাওয়া ফেরিঘাট, শিমুলিয়া ফেরিঘাট। আর দূরে পদ্মা ব্রিজ দেখা যাচ্ছে। তো আমরা চেষ্টা করব একটা ট্রলার ভাড়া করে পদ্মা ব্রিজের নিচ দিয়ে পুরো পদ্মা ব্রিজটা একটা চক্কর দেওয়ার জন্য। তো আপাতত এই পর্যন্ত থাক, আর দেখি যদি ট্রলার ভাড়া করতে পারি তাহলে আপনাদেরকে আমরা পদ্মা ব্রিজটাও পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো আল্লাহর রহমতে সাভার থেকে আমি এখন পর্যন্ত আমার রানার স্কুটি 110 সিসি নিয়ে এসেছি। তো রাস্তায় কোনো ধরনের কোনো সমস্যা করেনি, স্মুথলি চলেছে। আর অবচেতনভাবে আমার 85 88 পর্যন্ত আমি উঠিয়ে ফেলেছিলাম। আসলে রাস্তাটাই এমন যে নিজেকে কন্ট্রোল রাখা যায় না। তো সেই জন্য আমি আসলে নিজেই খুব মানে যখনই দেখেছি যে আরে এটা তো 85-র উপরে চলে গেছে, 80-র উপরে চলে গেছে, আমি সাথে সাথে স্পিড কমিয়ে ফেলেছি। তো তারপরে উঠে গেছে কয়েকবার। তো আলহামদুলিল্লাহ আমি মোটরসাইকেলটার পারফরমেন্স নিয়ে এখন পর্যন্ত খুবই খুশি। খুবই স্মুথলি চলেছে, কোনো ভাইব্রেশন হয়নি 85 88 পর্যন্ত। এবং আমার সাথে একজন পিলিয়ন ছিল, আমি পিলিয়ন নিয়ে যেহেতু 85 88 উঠিয়েছি, তো আশা করছি যে যখন ব্রেকিং পিরিয়ডটা শেষ হবে তখন আমি পিলিয়ন ছাড়া স্পিডটা আরও উঠবে। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো স্পিড, সাপোর্ট এবং তেল খুব একটাই করেনি। আর হাইওয়েতে আমি এখন যেটা আমি হিসাব করে দেখলাম যে প্রায় 35+ পেলাম আর কি। তো ইনশাআল্লাহ ব্রেকিং পিরিয়ডের পরে আমার এটা আরও বাড়বে। তো দেখি আমরা পদ্মা ব্রিজের দিকে যেতে পারি কিনা, আপনাদেরকেও সাথে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।